কে কি কাটছে না? কাটবে না কেন? কে কাটছে না? এই বুট দিয়ে খেয়ে তুলছে নাকি? হ্যাঁ, কিন্তু কাটছি না, বেঁকে চলে যাচ্ছে। ওই উপরে কাটছে। ও অত দূরে কি করে কাটবে মাথায়? সকালে ঘষে দেবো একটু, তাহলে হয়ে যায়। ধরে গিয়েছে, আমরা কি একটু নরম হয়ে যাবে। আলু দেবো। কি হবে? আলু চাউমিন দেবো। চাউমিন কয়? চাউমিন আলু দিলে সব দেয় চাউমিন, বলছি তো, ফুলকপি দেয়, বাঁধাকপি দেয়। জল না দিলে কি হবে? এমনি এই টাইপের খাবো কখন? ভাতই বা কখন খাবে? সব খাবো। সেটি থাকে ওইখানে। দাঁত বের করা বাড়িটা তো এই এক জ্বালা, প্রত্যেক মাসে বাড়ি আসো আর বাড়ি আসি, আস যাবা না, কাল যাবা, কাল যাবা। কি কই কটা ছুটি হয়ে গেল বলো? নি হয়ে গেছে। ঠিক আছে, তুমি একটা ছাড়ি দেখো, কাঁচা কাঁচা থাকে ভিতরে। ডিমটা এখনই দিয়ে দিলে কেন? সব দিয়ে দেবো এখন। দেখাচ্ছে আজকে ভূমিকম্প হয়েই যা। হ্যাঁ, গুলগুলি আবার বাদাম। হ্যাঁ, আবার বাদাম। আবার বাদাম? খেয়েছো তুমি? শুধু বাদাম? আমাম আবার বাদাম? কি এইটা? দেলে কি এটা? রস নাকি? রস নাকি? রস? রস নয়, ফস। ফস। ও ফস। হ্যাঁ, ফস। এটা ফস। ফস। এটা কি? ফস। ফস নাই, সস। ফস। হুম, তুমি বলছো ফস, বাবা বলছে সস। সস। তুমি কি বলছো? আমিও সস বলছি। মা বলছে ফস। হ্যাঁ, আমি বলছি সস। মা তো কিছুই জানে না।
আমি বলছি সস। মা কি করছে এটা? কেঁচো? কে খাবে? আমি খাবো। আর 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 তুমি খাবা। আর এটা তো খুলতে পারো, খুলতে পারছে না। আইকে খাবে বলো। আজকে গিয়ে আমি খাবো, তুমি খাবা, আর আর দাদু, আর আর ঠাম্মা। ঠাম্মা? হ্যাঁ বুড়ি ঠাম্মা? হ্যাঁ বুড়ি। বুড়ি না ঠাম্মা হয়। বুড়ি হয় না? না বুড়ি হয় না, ঠাম্মা হয়। ঠাম্মা হয়? শুধু তোমার বুড়ি নাকি? হুম। আর কারোর বুড়ি নাই? দাঁড়াও পাট খাতে যাসি। নাও পাট খাতে। আর হয়ে গেছে, আর একটুখানি হবে। এবারে শাড়ি দিয়ে দেবো, দিন শাড়ি দিয়ে তখন ওনার ব্যাপারে আমাকে সবকিছু জানাবে। হরিওম। চলি মাসিমা। আমি এইভাবে কি করে বাঁচবো? আমি এখন কি করে আমি দেখতে পাবো আব্বা? ঠিক হয়ে যাবে না? আমাকে বেশি করে ফল দাও। বেশি বেশি। परम ज्ञान का भरते कृष्ण हरि। रोल नंबर। আরে মেয়ে রোল নাম্বার বলো। 379। আমার বিশ্বাস ছিল সিলেকশন হয়ে গেছে। কখনো একটু অন্যের আনন্দেও শামিল হয়ে দেখুন। অভিনন্দন, ক্যাডবেরি ডেইরি মিল্ক।